নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা খাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। তাকে কী নিয়ে খেতে বসেছি আপনার সম্পূর্ণ ভিডিও সাথে থাকুন। ভাত নিয়েছি, লঙ্কা নিয়েছি, গন্ধরাজ লেবু নিয়েছি, শসা নিয়েছি, এখানে উচ্ছে আলু তরকারি করে সর্ষে বাটা দিয়ে ওটা নিয়েছি, আর নিয়েছি মাছ ভাজা, আর নিয়েছি পটল পোস্ত, আর মুসুর ডাল টমেটো দিয়ে করেছি ওটা নিয়েছি। তাহলে বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমার খাওয়া দাওয়া ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি উচ্ছে তরকারি খেয়ে নিচ্ছি। উচ্ছে তরকারিটা আজকে আমি সর্ষে বাটি করেছি। এবার খাবো আমি পটল পোস্ত দিয়ে। খুব টেস্ট হচ্ছে। আমি তোকে যদি নিয়ে যাই তুই আমাকে নিয়ে যাচ্ছি মজাটা পাই যাবে এভাবে পটল রান্না করলে এত খেতে ভালো লাগে, আর এর মধ্যে চিংড়ি মাছের পুরো দেওয়া যায়, সেটা আবার অন্য স্বাদ। লঙ্কাগুলো খুব ঝাল, একটু আগে নুন দিয়ে নেয়, এত ভালো লাগলো পটলটা দিয়ে খেতে। ভাত এবার খাবো আমি
আজকে করেছি টমেটো দিয়ে ডাল করেছি। এটা কি বলছি? এই যে গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। কি মশলা ছিল সেটা? তো সুন্দর সেন্টটা বেরাচ্ছে ভাতটা দিয়ে। আজকেও মাছ ভাজা। না দেখো দেখো দেখ না দেখো পটল পটল কে বললো? পটল কে বললো? পটল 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 বোনা পেয়ে গেছে। দেখি পটল পটল দেখবই আসছে। কোথায় আছে? কোথায় ওই পটল? হ্যাঁ কথা কথা খাওয়াস না দেখ কাল দেখ তুমি আমার বাড়িতে যাবে না? যাচ্ছ না কেন? পটল কোলা রাখতেই নেই, আটকাতে হয়, লেগে দিতে আবার কাঁদতে বলতে তারপরে জল খাবে। হ্যালো হ্যালো হ্যালো
খেলেন আছে সবাইকে একটা করে দিচ্ছি রাখাবে না মিমি আমাকে দিচ্ছিলাম তুমি তুমি আমাকে থ্যাংক ইউ বললে আমি আমি সব খাই খাও খেয়ে দাও না আমার খেয়ে খাই মা কি হচ্ছে মা টাকা দেখো একটা সবাইকে দেবো একটা সবাইকে দেবো তুমি বলবে থ্যাংক ইউ দোকান রাস্তায় আছে দোকান আসতে তুমি কোনো দোকানে দাঁড়াও দোকানে হাত ঠিক আছে তুমি আমাকে দোকান দাঁড়াও দোকান বলো খেয়েছিল বলো এই আমাকে বলে এই বলতে পারো আমি বললাম তো আমাকে দোকান দাও মুখ বন্ধ রাখবি, আমি যা রাখি দোকান না বলে। এই মাছ ভাজা দিয়ে খুব ভালো খেলাম, দেখুন সব ভাত খেয়ে তৃপ্তি করে খেয়ে নিলাম। পটলটা সব পটলটা তো খুব ভালো হয়েছে, পটলটা কেনে চিতাটাও খুব ভালো লাগলো, খুব তৃপ্তি করে খেলাম। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। দেওয়া